ভিডিওতে আজকে একটি কিবোর্ড রিভিউ করবো বা দেখাবো। কিবোর্ডটি হচ্ছে এলইডি কিবোর্ড। এই কিবোর্ডটি ব্যবহার করে আপনার ফোনকে টাইপিং করার সময় অনেক সুন্দর করে তুলবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, এই এলইডি কিবোর্ডটি অ্যাক্টিভেট করার জন্য আপনি প্রথম একটি কিবোর্ড ডাউনলোড করতে হবে। প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর লিখতে হবে এলইডি কিবোর্ড। উপরে দেখতে পাচ্ছেন আপনি রিকমেন্ড করছে উপরে এলইডি কিবোর্ড। দেখছেন যে এলইডি কিবোর্ড লাইটিং মেকানিক্যাল কিবোর্ড RGB। এর প্রথম আপনাকে ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা এটি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এনাবল একটা অপশন রয়েছে নিচে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে এলইডি কিবোর্ড ইংলিশ, এটাকে আপনাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনি ব্যাকে চলে যাবেন। তারপর আবার সিলেক্টে ক্লিক করবেন। তারপর এই জায়গায় আবার ইংলিশ কিবোর্ড ইংলিশ এলইডি কিবোর্ড এটাকে আবার ক্লিক করে দেবেন। তারপর এই জায়গায় অনেকগুলো থিম রয়েছে, আপনি ইউজ করতে পারেন। এখানে 21টি থিম রয়েছে, আপনি যেকোনো একটি ব্যবহার করতে পারেন। আমি প্রথমটি ব্যবহার করব। তারপর আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে যে আপনাকে মেসেজ অপশনে গিয়ে দেখাচ্ছি আমি। দেখছেন মেসেজের অপশনে গিয়ে আমি দেখতে পাচ্ছেন যে বন্ধুরা অনেক সুন্দর একটি লাইটিং কিবোর্ড এনেবল হয়ে গেছে। দেখতে অনেক চমৎকার লাগতেছে এই কিবোর্ডটি। আমি এখন আপনি টাইপিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন টাইপিং করলেই দেখতে পাচ্ছেন হয়ে গেছে। প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।